ভাই, আমফানের রাতটা আমাদের জেনারেশন কখনো ভুলবে না। হ্যাঁ ভাই। লকডাউন চলছিল, সবাই বাড়িতে, আর রাত দুটোয় হঠাৎ করে হাওয়ায় ওই হুইসেল সাউন্ড, মনে হচ্ছিল জানলা দরজা ভেঙে যাবে। জানলা এমন ভাবে কাঁপছিল যেন এখনই খুলে উড়ে যাবে। আর বাইরে শুধু শব্দ, গাছ পড়ছে, টিনের ছাদ বাজছে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু ভয়। আর সবচেয়ে স্কেরি পার্ট জানো, নো ইন্টারনেট, নো লাইটস, ফোনে নেটওয়ার্ক নেই, চার্জ বাঁচাতে হবে। একটা মোমবাতি জ্বালিয়ে পুরো পরিবার এক ঘরে বসে চুপচাপ শুধু অপেক্ষা। সেদিন বুঝেছিলাম ঝড় শুধু বাইরে না, ভেতরেও একটা প্যানিক রেখে যায়। আজও রাতে বাতাস জোরে হলে আমফানের সেই শব্দটা মনে পড়ে। তোমরা কেমন ছিলে ওই রাতে? কমেন্ট করো না, দেখি।